Vidya is ready, and our secretary, welcome Pintu. Okay, Vidya, take the microphone. Going live on YouTube, right? Yes. A very good evening, ladies and gentlemen, boys and girls, respected dignitaries, resource speakers, Olympians, and all my dear friends. I, Dr. Vidya Roy, Assistant Professor, Nikhil Bango Shikhan Mahavidyalaya, welcomes you all to this one-day webinar on the grand celebration of Olympic Day organized by Website Committee. With all our eyes waiting for 23rd July 2021 for the grand opening of Tokyo Olympics 2020, we are all here. Sports are more than just competitions. They are about life, emotions, passion, and some of the greatest highs and lows we can ever experience. And that's the motto of this year's Olympic, United by Emotions. And may I now proceed to the official welcome, and for that, may I request Dr. Ashim Kumar Bose, President, Website, and retired principal, postgraduate Government Institute of Physical Education, Banipur, the legendary, very, very efficient and enthusiastic Dr. Ashim Kumar Bose, sir. Over to you. Thank you. So as because our students, they are also listening through the live streaming of YouTube. And we all, probably we also speak in Bengali and also understand English also, as per the teachers concerned. So let me welcome all of you in Bengali as well as in English. So today is 17 July 2021. And yesterday it was 16 July, the historic day that has already been passed. Ladies and gentlemen, it was the Norman Pritchard who won two medals, silver medals in 1900 Olympics, an Anglo-Indian from West Bengal. So today is 17 July 2021. So yesterday, there had been another Olympic celebration days in Kolkata, at Kolkata Maidan tent. And there also, we were there. We also learned so many things from the other spokespersons. So as because this is the one of the milestone, you say, for the website West Bengal Committee for Institutes of Physical Education, where all the professionals of physical education people are here, teachers, retired teachers, existing teachers, our professors, and all the students, including our guests, speakers who have been invited today. I welcome every one of you from the platform of WBCIPE. Before we start, I just want to take a few minutes to speak about some of the background of this day, celebration day, that is Olympic Day. If we just go through the historic events or historical preview, just see, in 1947, Dr. Grush, he was a Czech Republican, and he happened to be the members of International Olympic Committee. He proposed that a grand day on in the name of Olympic. Meeting. So in 1947, this was the event when our independence was going on. 1948, in the 42nd meeting of the IOC, International Olympic Committee, his proposal was granted and approved. And the meeting was held in St. Moritz in Switzerland. And IOC thought that this would be the appropriate day, one of the appropriate day, that is the foundation day of IOC, that is in Stockholm and Paris. So that was the day that was confirmed in the meeting. And in 1948 itself, the first Olympic day was observed. And the day was proposed particularly two major things. One, to promote the Olympic ideas and encourage more and more participants. More and more participants, so that more people come in and join the Olympic program and participate in the physical activities, games, and like games. Like regional games or the games that are liked by the particular area or region. So those games are to be promoted and peoples are to be encouraged in participating in those games. And secondly, to spread the awareness of Olympic movement, how Olympic came into the being from 1776 onwards. So this movement is very, very important if we look for back in the history.
that this is an auspicious program, and the entire program came on the belief of religious. Today's concept, what we feel, that is based on the three pillars. One is to learn, to move, to learn, and to discover. These three pillars are very much important for us. We have to encourage the people to learn the activities, to move definitely, and to discover themselves. So out of this, if they involve themselves through the cultural or through the sports or through the educational activities, they will definitely discover themselves and their potentialities will be improved. This is very, very important in that respect. So today's concept is this, and this based upon those things, 2021 Olympic Day, the major theme that have been underlined, that is stay healthy, stay strong, and stay active. We all know that is the year, this is the pandemic year we are passing through. So we all have to be very strong and active. So this is the main three things on which the 2021 Olympic theme is stands. So participating in Olympic Games, as we know, through the participants' mouth, also we have known that participating is a very, very, what we say, it's an incredible experience for the participants and for every athlete. It is also humbling when they realize that they are the part of a something more bigger. That is a platform where all the people from all corners of the world, they are coming and just participating, staying together under one roof, that is the Olympic Village, sharing their experiences. So there is no differentiation, no discriminations. That is the main ideal, what actually Olympic wants to promote. So out of this, the athlete, they're personifying the values of their excellence, their solidarity, and their peace. So world peace, definitely that is established through Olympic Games. That was believed by Berendike Bertin. So whatever it may be, the thing, the stronger togetherness is very, very important. Today's global world, global Olympic campaign should be like that. That we have to be together, we have to be stronger, and we have to be together. So if we stay together, and as because we are passing through the pandemic times, so this will definitely enable us to make a better society and to follow the better health design that have been given by WHO. So we have to keep moving. We have to stay fit, and we have to stay active. So out of this, definitely we'll have hope, and we'll have inspiration, we'll have unity. So that is the main theme of the Olympic Day. So with these few words, once again, I welcome all the speakers and all the guests and our teachers, our senior teachers, our retired teachers, our students, and the people from all corners of our profession and sports. Thank you. Thank you once again. Thank you very much. Thank you so much, sir, for all your encouraging words. Together, we can surely overcome this pandemic. And we have to keep moving. As you said, we have to keep fit and we have to keep active. And for the next speaker we have with us, our very, very own Dr. Somshankar Chatterjee, sir. He will be giving us a glimpse and facts of Tokyo Olympic 2020. Sir, over to you. Good evening, everyone. It's a really wonderful evening to all of you. And it's a great pleasure to welcome all the dignitaries and guests here. I'm going to just present one PowerPoint presentation to just cheer our Indian team and to recollect the memories of Olympic movement. I'm going to present the share screen. Just wait. Is it visible now? Yes, sir. Yes, sir. Okay. Thank you. Okay, myself, Dr. Somshankar Chatterjee, assistant professor in State Institute of Physical Education for Women, Hastings House. So I'm going to just share this journey of Olympic movements, which has actually started in the year
776 BC in the Greece, ancient Greece city, and Athens, we know all. And then from 776 BC, it's then stopped in the year 393 AD. And since then, after that, this is the ancient Olympic arena. And then the transformation has made from that ancient Greece, now it's 2020 Tokyo. So it's a long journey of modern Olympic, and it was started in the year 1896 by Dr. Baron Pierre de Coubertin, and now this is the changes we all have seen, and this is the greatest show on the earth. You can see the some pictures which indicates the changes. Everything has changed now. Technique, tactics, broadcasting, sponsorship, everything has changed. And I'll take you to a virtual journey, a pictorial journey from 1896 to 2020 Tokyo. These all are official poster of that Olympic Games published by International Olympic Committee, and the medals which you can visit Bill in the screen. It is 1896, then 1900, that is second Olympic Games at Paris, that is the official poster and medals. Then third Olympic, 1904, St. Louis, USA. Then 1908, London. Then 1912, Stockholm. And due to First World War, there was no Olympic Games in the year 1916. And that's why then seventh Olympiad was held at Antwerp in the year 1920. In 1924, it was in Paris. In 1928, it was in Amsterdam. And 1932, Los Angeles. And in 1936, it's Berlin, Germany, where the first time the torch relay has started. And I, from now, you can see the torch, which used in the torch relay. That is in the 1936. In 1940 and 1944, due to Second World War, again, the Olympic was not held. After that, 1948, London Olympic. That is the first Olympic Indian contingent has participated as independent country in 1948. Then 1952, Helsinki. It was the 15th Olympic. Then 16th, it was in Melbourne. 1956, it's 1960, Rome Olympic, the medal and the torch, you can see. 1964, first time Tokyo has experienced the Olympic game, and that is the first time any Asian country hosts the Olympic game. 1968, Mexico. 1972, Munich Olympic. 1976, Montreal. 1980, Moscow Olympic. 1984, Los Angeles. 1988, Seoul Olympic. It's in Korea. Then 1992, again in USA, Barcelona. 1996, Atlanta Olympic. In 2000, it was in Sydney. 2004, Athens. That is the first time after 1896 again, it was held in Athens. 2008, Beijing Olympic. It was really memorable Olympic for all in, of us.
because Avinav Binda, Indian shooter who got gold medal, first time individual gold in 2008. Then 2002, London Olympics. Today our guest of honor, Mr. Joydeep Karmakar, he was there. And he just got fourth place, but just missed by point, I think, in 2012 London. Then 2016 Rio Olympic, and now this is the Tokyo Olympic medals. You can see the medals. It's a prepared by the Japan Tokyo 2020. In Tokyo 2020, there is total 206 National Olympic Committee is going to represent that country, 206 countries, and one International Olympic Committee refugee team, Olympic team, is going to participate in the games. Total 11,324 athletes are going to participate, and this is the first time that almost 49% female athletes are there, and this is the first time that the ratio between male and female athlete is almost equal. So gender equality is there, and there are total 33 sports we are going to watch, and in these sports there are three new events started. In basketball section, there are three-a-side basketball competition is going to be held. It's a new event. In cycling, there is freestyle BMX cycling also is introduced this time. And in cycling event also, the Madison cycling event also introduced. And there are total five new Olympic sports as going to debut. These sports are karate, sports climbing, the surfing, skateboarding, and softball or baseball. These five sports, new sports, is going to debut in Tokyo Olympic 2020. Total 339 medals events are there. We are going to watch all these events for next 19 days. There are total 42 competition venues, and the Tokyo Olympic is almost budget is 15.4 billion. Actually, it was planned to held in the year 2020, but due to this corona pandemic, it delayed by year, and that. Budget previous to around 12 billion, but now it's almost $15.4 billion. And we can see this torch, that flame. It's actually designed by the Japanese designer Tokijin Yoshiko. It's that torch actually made of the material which used for the bullet train, and 30% of Olympic torch is made from recycled aluminium. And this design is actually cherry blossom flower. It's aerial view, you can see. It's a the design, it's a very popular flower for the Japanese people. And this is the Olympic this mascot, Miria Towa. It's a official mascot. And this is the Someti. It's actually a Paralympic mascot. In the same venue, it's going to be held. That is 16th Summer Paralympic Games. And the mascot is Someti. And Tokyo 2020 aims to be the greenest ever Olympic. As we all know that we are facing the this pollution, but now this time Tokyo is really taken care of that matter. These are the steps they have taken.
the eco-friendly medals. The first time Tokyo has prepared these medals from the reusable mobiles, laptops. They have just collected that mobiles, laptops, all, and then they collect almost 32 kilo gold, 3,500 kilo of silver, and 2,200 kilo of bronze. And they have prepared 5,000 medals from that recycled materials. They have made this Olympic podium where the medalists are going to receive their medal. That is also prepared from the recycled plastic, and that plastic specially collected from the ocean. We used to throw the bottles here and there, and they used to collect all the bottles and they prepared this recycled podium. Then the torchbearer, that jersey, that is also prepared by the recycled plastic bottles, especially from the all the soft drinks company. They have collected these bottles and they prepared the t-shirts. This is the room of inside the game village. The Olympians, those who are going to stay here for next 19 days, and these all the mattress and cardboard, all everything is made of recycled products. And they have started that zero emission transport, small bus, battery operated bus, and then a robot. They have introduced these robots. In those who are going to participate in Japan, they will face everywhere, they will find this type, all types of robots. They will act as volunteers, they will act as a equipment collector, they will show you, or they will act as a guide. Everywhere you will find some robots. And the Olympic Village Plaza will be built with sustainably sourced timber. All the timbers they have used, these all are sustainable timber. And in India, in 2020 Olympics, they are going to send the largest ever contingent, over 125 competitors. It's 17 men and 55 women are there. And we really wish all of them best of luck. And from Bengal, these three sportspersons are going to participate: Pranati Nayak in gymnastics, Sutitha Mukherjee in table tennis, and Mr. Ortanu Das in archery. And we're really going to cheer for our Indian contingent. And thank you very much. And we'll see you in Tokyo. I mean, for enlightening us with such great facts and knowledge and history of Olympic. And moving ahead, we have next a very important thing to do, and that is unleashing the website journal through the virtual mode by none other than the Honorable Chief Guest, Professor Vishwajit Basumatari, sir, Dean LNIP Guwahati. Sir, over to you. I would like to request Vasu sir to just officially open our journal, and you can see this is the presentation over here. Sir. Yes, thank you. And I congratulate the West Bengal, this is a committee for Institution of Physical Education, coming up with this WBCIP new journal. And I feel privileged that I have been given this opportunity to release this, even in during the pandemic, though however it may be online. It's a great honor for me. And I once again, I congratulate and declare the journal is unleashed. Thank you so much, sir. Thank you so much. This is the cover page of our journal. Great. Well, will it be a regular issue, sir? This? Yes. Yes. It's a biannual journal. Biannual. Okay. Congratulations. And especially the new president,
Dr. Asim Kumar Bose was taking the mantle of this committee, and he really come up with such a novel idea. I congratulate you, sir, and your team for this excellent work. Thank you. Thank you, sir. Thank you, everybody. Once again, thanks to sir for doing this honor. And moving ahead, now we have the guest of honor, Mr. Joydeep Kormakar, and he will be sharing his knowledge and experience. And let me give a brief introduction about him. I hope he's there with us today. Sir, are you there? Yes, he has already joined. Yes, good afternoon, everybody. Okay. I'm there. Okay, thank you, sir. So I'll just give a brief introduction about our very honorable guest. He started his sports career in 1989. He became a junior national champion in his first nationals in 1994. He has represented India in 28 World Cups, 2 Commonwealth Games, 1 Asian Games, and 3 World Championships. He qualified to represent India at London 2012 Summer Olympics in men's 50-meter rifle-prone event and got 4th place, as it was discussed by Dr. Shom sir. In 2010, Joydeep Kormakar became the first and the only Indian athlete to earn a silver medal at the World Cup in the 50-meter prone event at Sydney. Joydeep is a recipient of Arjun Awardee in the year 2012. 2015, he set up a shooting academy in Kolkata named Joydeep Kormakar Shooting Academy. Joydeep is a personal coach and mentor of Mehuli Ghosh, Asian champion, who won 2018 Commonwealth Games silver and Youth Olympic silver in Argentina. Sir, we are so grateful to have you. Over to you. So, I would like to have a question. Anybody who wishes to talk about the Olympics, is a very special program today. Really pleased to have been invited here, and I would like to congratulate the entire board here, who is doing amazing work for physical education and awareness about sports and health for the society. Yes, so we are at supposed to forward of great athletes who were produced in India, and the next generation also who are doing amazingly well. But when it comes to Olympics, I think it's 6 days to go now for the Tokyo Olympics to start, and athletes are already joining the team and going to Tokyo. Some of them has reached like the Indian shooting team has reached Tokyo today. I think 4:30 in the morning in Indian Standard Time, and they are looking very strong this time, as people are expecting a lot of medals from them. Yes, they have prepared well, but again, when it comes to Olympics, it's not comparable to any other World Championships or World Cups that they have ever faced. Many of the athletes who will be taking part in the Olympics for the first time, it is a matter of great importance that how they handle pressure. That will be one very important part of the preparation and the deliverance of the athletes there in Tokyo. Physical education er kotha ashi, what I can say is that amra school e college e ba amra shobai ke dekhechi amader je PE teacher thakten, ম্যাডাম থাকতেন, স্যার থাকতেন, ভালোবাসতেন তো অনেকেই, সবাই ভালোবাসত, কিন্তু সম্মানটা সেরকম এক মর্যাদায় পেতেন না যেটা হয়তো আমাদের ম্যাথস টিচার পেতেন বা আমাদের সায়েন্স টিচার পেতেন। দ্যাট ইজ ভেরি আনফর্চুনেট। এটা আমাদের দেশে যতক্ষণ না এই ধরনের জিনিস চেঞ্জ হবে, আমাদের ভবিষ্যৎ কিন্তু সেরমভাবে তৈরি হবে না। রেসপেক্ট ফর স্পোর্টস, রেসপেক্ট ফর ফিজিক্যাল এডুকেশন, এটা এতটা ইম্পর্টেন্ট একটা দেশের প্রগতির জন্যে। আমার মনে হয় এই ধারণাটা মানুষের মধ্যে এখনো পর্যন্ত ভালোভাবে পৌঁছায়নি।
আমরা সবসময় দেখি ফিজিক্যাল এডুকেশন টিচার বলুন কি স্পোর্টসের টিচার বলুন, তাকে সেই সমমর্যাদাটা দেওয়া হয় না যতটা এডুকেশনে যারা করছেন তাদের দেওয়া হয়। এটা আমার কাছে একটা শকিং জিনিস। আমরা যদি একটা ভবিষ্যতে অলিম্পিক পাওয়ার হতে চাই, স্পোর্টিং নেশন হতে চাই, যেটা হয়তো সব জায়গায় বলা হচ্ছে, আই থিঙ্ক উই নিড টু হ্যাভ রেসপেক্ট ফর অ্যাথলিটস, রেসপেক্ট ফর পিই টিচার্স, রেসপেক্ট ফর অল দ্য কোচেস যারা হয়তো অক্লান্তভাবে চেষ্টা করে যাচ্ছে সব মানুষের জন্য। হয়তো তাদেরকে পিছনের সারিতে রাখা হচ্ছে, যারা হয়তো একাডেমিক্সের টিচার তাদের থেকে পেছনে রাখা হচ্ছে, কিন্তু আমার মনে হয় এই জিনিসটা হয়তো আমরাই চেঞ্জ করতে পারবো, তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে সামনে এনে। যেরকম কাজ আপনারা করছেন, আমার মনে হয় যে ইট ইজ অ্যান অ্যামেজিং জব হোয়াট ইউ আর ডুইং। অ্যাওয়ারনেস ছড়াচ্ছেন সারা দেশে সব মানুষের মধ্যে যে কতটা ইম্পর্টেন্ট হতে পারে ফিজিক্যাল এডুকেশন এবং স্পোর্টস একটা সোসাইটি বিল্ড করার জন্য। তো এই কাজটা যেমন আমরা খেলোয়াড়রা বা কোচেরা করব, তার সাথে সাথে আপনারা যেভাবে করছেন, আপনারা এডুকেশন যে ইম্পার্ট করছেন অ্যাবাউট ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড সায়েন্স ফর স্পোর্টস, আমরা শুধু কিন্তু মাঠে গিয়ে খেললে আমরা মেডেল পেলাম, সবাই হাততালি দিল, দ্যাট ইজ নট ইনাফ। আমরা যদি প্রপারলি সায়েন্সকে কালচার না করি স্পোর্টসের জন্য, আমরা কিন্তু এগোতে পারবো না। আমি যেমন বলি, অর্ধেক খেলা মাঠে হয়, অর্ধেক খেলা ল্যাবরেটরিতে হয়, সেটা কিন্তু সব উন্নত কান্ট্রিটা করছে। আজকে আমরাও হয়তো পিছিয়ে নেই, ইন্ডিয়াও ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে পেসটাকে আরও একটু বাড়াতে হবে। অফকোর্স আমি যেটা প্রথমে বললাম, আমি যদি কাউকে রিকোয়েস্ট করি, এখানে অনেক গুণী মানুষরা আছেন, আমি সত্যি খুবই থ্যাংকফুল যে আমাকে এখানে ডাকা হয়েছে। আমি অনেকজনকে এখানে বলতে পারি যে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কিছু টোকিও অলিম্পিক্স নিয়ে বা অলিম্পিক্স নিয়ে বা কিছু আমাদের পার্টিসিপেশন নিয়ে, তো আমরা একটা আলোচনার মধ্যে যেতে পারি এখানে। কারো কোনো যদি কোয়েশ্চেন থাকে, ইউ ক্যান আস্ক অর আই ক্যান অলসো আস্ক আ কোয়েশ্চেন। ওকে, সো উই হ্যাভ কোয়েশ্চেন ফ্রম স্যার। ইয়েস, আমার একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ বলুন প্লিজ। হ্যাঁ, আমি ফিজিক্যাল এডুকেশনের একজন শিক্ষক, আমার এবং রাইফেল শুটিং সম্বন্ধে একটু খোঁজ খবর রাখি, কারণ আমার মেদিনীপুরে বাড়ি, মেদিনীপুরে আপনাদের বিজয়গোপাল মল্লিক বাবু আছেন, ওনার সাথে বসে গল্প করি বা শুনেছি বা জানি যতটুকু। এ বছর আপনাদের সৌরভ চৌধুরীর উপর আপনারা কি আশা করছেন, বা টোটাল শুটিং টিমের উপর, সেটা যদি একটু কাইন্ডলি বলেন আর কি। মিস্টার পান, আপনাকে প্রথম অভিনন্দন জানাই যে আপনি ফিজিক্যাল এডুকেশনের জন্য অনেক কাজ করছেন, ছেলে মেয়েদের শেখাচ্ছেন, থ্যাংক ইউ আপনাকে। এবং আপনি সঠিক বলেছেন, এই যে সৌরভ চৌধুরী মানে ইন্ডিয়ান শুটিং টিম খুব খুব স্ট্রং আনা হচ্ছে, সবাই চেয়ে আছে তাদের দিকে যে অলিম্পিক থেকে পদক আনবে। সৌরভ চৌধুরী কথা বললেন, নিশ্চয়ই সারা ভারতবাসী তার পারফরমেন্স দেখেছে, ওয়ার্ল্ড লেভেলে বিশ্বের এক নম্বরও শুটার ছিলেন। কিন্তু আমি বলবো, শুধু একজনের ওপর ভরসা করে কিন্তু অলিম্পিক নির্ভর করে না, কেননা আমাদের দেশে আমি একটা প্রচলন দেখেছি, আমরা হিরো ওয়ার্শিপ করতে ভালোবাসি। একজন কোনো একটা খেলায় বাকি মাস করে দেবে, আমরা হাততালি দেবো, বাকি অ্যাভারেজ যদি খারাপ খেলে তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু চায়নার মতন কান্ট্রি যদি আমরা দেখি, একজন যদি অ্যাভারেজ করে দেয়, তার পেছন থেকে আরেকজন যে ব্যাক আপ আছে সে মেরে দেবে, সে এগিয়ে গিয়ে আমাদের মেডেলটা নিয়ে চলে আসবে। ওরা কিন্তু একজন হিরোর উপরে ডিপেন্ড করে না, ওরা পুরো এন্টায়ার টিমকে ডিপেন্ড করে। এই জিনিসটা যতদিন মধ্যে আমাদের মধ্যে ছিল না, এটা কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে যে একজন দুজন তিনজনের নামে। আমি যদি ক্রিকেটের হিসাবেও বলি যে একজন ক্যাপ্টেন আছে বা একজন খুব ভালো ব্যাটসম্যান আছে, সেই 200 রান করে দেবে, বাকিরা যদি 200 রান করে আমরা কিন্তু খুব খুশি হব যে একজন হিরো পেয়ে গেছি আমরা। এদিকে আমরা দেখতে চাই না যে 20 রান করে যদি প্রত্যেকটা প্লেয়ার খেলে এবং ম্যাচটা জেতে, ওখানে হয়তো অত ড্রামা তৈরি হয় না, কিন্তু দেশের জন্য জিততে পারছে। কিন্তু এই অ্যাভারেজটা আমাদেরকে বুঝতে হবে, এই ম্যাচিউরিটিটা আমাদের আনতে হবে। ইন্ডিয়ান শুটিং টিমে সৌরভ চৌধুরী ডেফিনেটলি, মানে আমি একবারও অস্বীকার করবো না, তার মতন শুটার হয়তো খুব কম কম্পিটিশনেও সিলভার মেডেল পেয়েছে, সবকটাতেই শোনা আছে ওর।
এশিয়ান গেমস থেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ থেকে সব সবই দেবে, তাকে তো নিশ্চয়ই আমরা তাকিয়ে থাকছি যে সে খুব ভালো ফল করবে। কিন্তু ইন্ডিয়ান শুটিং টিমের মজাটা দেখো, যে সেকেন্ড প্লেয়ার আছে এক নম্বরে সৌরভ চৌধুরীকে ধরা হচ্ছে সিলেকশন অনুযায়ী, দু নম্বরে যে আছে সে হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান শুটার। এবার ভাবুন, ইন্ডিয়া সিলেক্টেড হচ্ছে এক নম্বরে সৌরভ চৌধুরী, আর যে দু নম্বরে আছে সে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান র্যাঙ্কিং এর শুটার। এইটাই হচ্ছে মজা ইন্ডিয়ান শুটিং টিম, এটাকে বলা হয় বেঞ্চ স্ট্রেংথ। আমার পেছনে ব্যাকআপের জন্য কতজন রয়েছে, আজকে আমি হয়তো দুর্ভাগ্যবশত কোনো একটা কারণে হয়তো ফেল করলাম সেই দিন সেই মুহূর্ত, কিন্তু আমার পেছনে আরেকজন আছে যে কিন্তু আমার হয়ে সরি দেশের হয়ে আমি যে ফেল করলাম সেই দিনটা সেটাকে কিন্তু মেকআপ করে দিল। এবং শুধু এয়ার পিস্তলে কেন, বিভিন্ন ইভেন্টে কিন্তু এরকম দুজন দুজন করে প্লেয়ার আছে যে বিশ্বের এক নম্বর দু নম্বর দু নম্বর তিন নম্বর র্যাঙ্কিং এর শুটার। সুতরাং আমরা এইখানে ভরসা করতে পারি যে একদম সিঙ্গেল আউট না করে, কারণ নাম আমার মনে হয় এন্টায়ার টিম যেইভাবে লড়েছে যেভাবে ওরা তৈরি হয়েছে এখানে কিন্তু যে কেউ পদক পেতে পারে। আর আপনাকে যদি বলা হয় একের জায়গায় দুটো চান্স, আপনি সবসময় বুঝতে পেরে যাচ্ছেন প্রবাবিলিটি কতটা বেড়ে যাচ্ছে। এটাই আমি বলবো ইন্ডিয়ান শুটিং এর স্ট্রেংথ এবার। কিন্তু আবার বলছি সৌরভের দিকে তাকিয়ে আছি, ওর অতীব ভালো রেজাল্ট করছে, স্কোর খুব হাই সৌরভের এবং কনসিস্টেন্ট, প্রচন্ড কনসিস্টেন্ট। দেখা যাক কি করে, আমরা সবাই চাইবো প্রার্থনা করব সবাই এখান থেকে যাতে প্রত্যেক দিন শুটিং টিম কেন যত খেলার টিম গেছে সবাই তাদের বেস্টটুকু দিক, পদক হয়তো কেউ কেউ পাবে কেউ পাবে না, তো বেস্টটুকু দিক তাদের। আপনার অশেষ ধন্যবাদ, এবং ওটা তো আমাদেরও প্রার্থনা প্রত্যেকেরই। আর একটা কোশ্চেন আপনাকে করব, সেটা হচ্ছে আমাদের যে আপনার মেহুলি ঘোষ, ও হাই লেভেলে গিয়ে ফেল করে যাচ্ছে, তার কারণটা আপনি কি উপলব্ধি করছেন, ডিউ টু এজ অর টেম্পারামেন্ট অর কি, যখন ধরুন কমনওয়েলথে খেলেছে 18 বছর বয়সে বা তারপরে ওয়ার্ল্ড কাপে জিতেছে, সেগুলো যখন 17-18 বছর বয়সে 19 বছর বয়সে জিতছে, তারপরে এই যে একটা গ্যাপ পড়েছে, এই সময় যে একটা বয়সের চেঞ্জ হয়, হ্যাঁ সেটাও কিন্তু উল্লেখ, মানে আপনারা তো নিশ্চয়ই জানবেন এটা একটু কঠিন সময় হয় যখন হয়তো বডি শেপ চেঞ্জ হচ্ছে, হরমোনাল চেঞ্জ হচ্ছে, সেই জায়গায় আমাদের শুটিংয়েও অনেক ইকুইপমেন্টেরও চেঞ্জ হয়। তো সেই জায়গায় আর শুটিং টিম যেমন এখন পর্যায়ে চলে গেছে যে একটু মানে অ্যাকচুয়ালি যেই চারজনকে সিলেক্ট করা হলো অলিম্পিকের ইয়ের জন্য, সেখানেও ঠিক পয়েন্ট কততে, আমি সত্যি বলতে পারছি না পয়েন্ট কততে ও ঠিক তার পরের নাম্বারে চলে আসলো বলে অলিম্পিকের কোর টিমে ঢুকতে পারলো না। কিন্তু সেখানে বলা খুব ভুল হবে যে ফেল করছে, এখানে এতটাই ক্লোজ যে আজকে কি বলবো বিশ্বকাপের মেডেল বা অলিম্পিকে যেই স্কোরে মেডেল যাবে আপনারা কিছুদিনই দেখতে পাবেন, নাম্বারগুলোও বুঝতে পারবেন, সেই স্কোর কিন্তু সে অলরেডি করে এসছে, তাতেও ইন্ডিয়া টিমে চান্স পাচ্ছে না, এরকম অবস্থা হচ্ছে ইন্ডিয়ান শুটিং টিমের স্ট্যান্ডার্ড। আমাদের বলা হয় শুটিং টিমের, হ্যাঁ বাকি খেলার সাথে হয়তো একটু আপনি আপনারা বলাবেন না, এখানে আমাদের ন্যাশনাল রেকর্ড কিছু কিছু ক্ষেত্রে বিশ্ব রেকর্ডের থেকে বেশি, কমনওয়েলথ রেকর্ডের থেকে বেশি, এশিয়ান গেমস রেকর্ডের থেকে বেশি, এটা হয়তো আমরা সবসময় কিন্তু ওয়ার্ল্ডে টপ লেভেলে যদি ন্যাশনালে টপ হতে পারো তুমি কিন্তু ওয়ার্ল্ডে টপ, সেই জায়গাতে নিশ্চয়ই কঠিন, কেউ এখানে কম নয়। সুতরাং আরো খাটতে হবে, আরো মন দিয়ে খাটতে হবে, তাহলেই মেহুলি ঘোষ আবার ফিরে আসতে পারবে টিমে, এবং তার কাজ জারি রয়েছে, আজকেও কিছুক্ষণ আগেও ট্রেনিং চলছিল এবং বিশ্বমানেরও এখন রেজাল্ট চলছে মেহুলি ঘোষের। আমরা আশা করব আপনাদের আশীর্বাদে প্রার্থনায় ও আবার শিগগিরই ফিরে আসবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের ট্রায়াল আর 2 সপ্তাহ পরে। আমার একটা কোশ্চেন আছে। হ্যালো, বলুন। হ্যাঁ, আমি বলছি যে এই যে যারা শুটার যায় তাদের যদি পার্সোনাল কোচ সঙ্গে না থাকলে কি পারফরমেন্সে কোনো এফেক্ট করে পার্সোনাল কোচ? মানে আমি দেখলাম জিমন্যাস্টিক্সের ক্ষেত্রে যিনি কোচিং করালেন প্রণতি নায়ককে, তিনি গেলেন না, গেলেন একজন, আবার কুন্তলায় যখন ছিলেন তখন কুন্তলায় একবারও যেতে পারেনি, অন্য কোচ আগে গেছেন, সেই ক্ষেত্রে কি অ্যাথলিটদের উপরে বা শুটার এদের উপরে কি কোনো এফেক্ট করে পারফরমেন্স করার ক্ষেত্রে এই যখন টপ লেভেলেতে? দেখুন, নিশ্চয়ই এখানে অনেকেই সহমত হবেন যে যেই টিচার আপনাকে হয়তো তৈরি করলো ছোটবেলা থেকে সবকিছু ভাবে তৈরি করলো,
সে যদি হঠাৎ করে পরীক্ষার সময় না থাকে, পরীক্ষার আগের দিন চলে যায়, অন্য টিচার যদি আপনার সামনে আসে, তো স্বাভাবিকভাবে একটু কনফিডেন্সে হয়তো আঘাত হতেই পারে, কিন্তু এটা হয়তো ব্যক্তি বিশেষে ডিপেন্ড করবে। আমি ব্যক্তিগত কোনো ইনসিডেন্টের ব্যাপারে আমি এখানে মন্তব্য করতে চাই না, আপনি বললেন বটে, কিন্তু আমি যেটা ওভারঅল বলতে পারি, জেনারিক বলতে পারি, সেটা হচ্ছে যে ব্যক্তিগত কোচ যে আছে সেগুলো সবসময় সম্ভব হয় না। অলিম্পিক্সের মতন জায়গাতে যেখানে খুবই কম সংখ্যার মানুষ যেতে পারে এবং কিছু প্রোটোকলস থাকে ফেডারেশনের, কিছু প্রোটোকলস থাকে অলিম্পিক অ্যাসোসিয়েশনের, এবং স্বাভাবিকভাবে কিছু অ্যানোমালিজও হয়, এরকম বলছি না যে সব কিছু ফেয়ার হয়, সেরকম বিভিন্ন ঘটনা ঘটে যেটা হয়তো না ঘটলেই ভালো, আমরা সবাই জানি সেসব সম্বন্ধে। সেই ধরনের ঘটনা ঘটে, অন্তর্দ্বন্দ্ব ঘটে, কোচেদের মধ্যে লড়াই ঘটে, প্লেয়ারদের মধ্যে লড়াই ঘটে, কোচে এবং প্লেয়ারদের মধ্যেও সংঘাত ঘটে, এগুলো কিন্তু খুব প্র্যাকটিক্যাল, এগুলো হতে থাকে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হয়তো ক্ষতি হয় প্লেয়ারের, কিছু কিছু জায়গায় হয়তো প্লেয়ার নিজেই চায় সেরকম, এই জায়গাগুলো কিন্তু মিলিয়ে মিশে চলতে হবে। আমাদের শুটিং টিমেও কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি এই ধরনের ঘটনা ঘটেছে, একজন কোচকে রিপ্লেস করা হয়েছে এবং এবং একজন কোচ যে কৃতি বিজয় কুমার, তার মানে বিজয় কুমারকে প্রচণ্ডভাবে সাহায্য করেছিল 2012 সালে সিলভার পাওয়াতে, সেই কোচ কিন্তু এত সুন্দরভাবে টিমটাকে রেডি করছিল এই টোকিও অলিম্পিক্সে, কিন্তু তাকে হঠাৎ করে এই দু সপ্তাহ আগে বাদ দেওয়া হলো, হ্যাঁ, ফরেন কোচ। এটা আমরাও অবাক হয়েছি, কিন্তু কি কারণে হচ্ছে, কি ভেতরের ঘটনা, এগুলো নিয়ে হয়তো আমরা মন্তব্য করতে পারবো না, অনেক কিছু আমরা জানি না, অনেকটা অন্ধকারে থেকে যায়। তো হতে পারে, কিন্তু আমার মনে হয় খেলোয়াড়কে অনেক স্বাবলম্বী হতে হবে এবং প্রকৃত কোচ সেই হবে যে প্লেয়ারকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হতে সাহায্য করবে, না কি নিজের আন্ডারে সবসময় চেপে রাখবে। আমার মনে হয় এই ধরনের ঘটনা আমরা প্রচুর দেখেছি। আমার বাবা একটু কথা বলতেন, আমার মনে আছে, আ গুড কোচ ইজ সামওয়ান হু মেক্স হিমসেলফ প্রগ্রেসিভলি আননেসেসারি। কথাটা খুব বড় কথা অ্যাকচুয়ালি, আমরা অনেক সময় ছাড়তে পারি না আমাদের প্রিয় জিনিস, আমার মনে হয় সেই কোচই সেরকম ভাবে ছাড়তে পারে যে তার ছাত্র ছাত্রীকে এতটাই স্বাবলম্বী করবে যে একদিন যেন সে ডানা মেলে উঠতে পারে, তার আশ্রয় না থাকতে হয়, তাকে ধরে বেঁধে না রাখতে হয়। আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট। আমি একটা প্রশ্ন করব, হ্যাঁ বলুন, জানার ইচ্ছে। প্রথমত আপনাকে শুভেচ্ছা জানাই আমাদের প্ল্যাটফর্মে আসার জন্য। দ্বিতীয়ত, ব্যক্তিগতভাবে বা সামনাসামনি আপনাকে শ্রদ্ধা জানানো হয়নি, অর্থাৎ আপনার পারফরমেন্সকে ভারতবাসীকে গর্বিত করেছেন, সেই জন্য আজকে আপনার পারফরমেন্সকে শ্রদ্ধা জানাচ্ছি। যেটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে, দেখুন, রাইফেল শুটিংটা হচ্ছে খুবই, যখনই আমরা দেখি এই ইভেন্টগুলো, বসে বসে অনেকক্ষণ সময় লাগে এবং সম্পূর্ণ অ্যাকুরেসি এবং একটা মেন্টাল স্টেবিলিটি ভীষণ ভীষণ ভাবে প্রয়োজন হয়, এটা আমরা বুঝি। সেটা নয়, কথাটা হচ্ছে যে ইকুইপমেন্ট গুলো নিয়ে শুরু হয়, অর্থাৎ আপনার যে জায়গাটায় আপনি শুরু করছেন, আপনার অর্গানাইজেশনে বা আপনার ক্লাবে যখন আপনি শুরু করছেন, তখন হয়তো যারা ইচ্ছুক তারা হয়তো যান ওখানে, এবং স্বাভাবিকভাবে এটা ধরে নেওয়া যেতে পারে ওই রাইফেলস এবং সেই সমস্ত ভারী ইকুইপমেন্টস গুলো দেখে, যে এটা সমাজের কিন্তু সমস্ত স্তরের মানুষ কিন্তু অ্যাফোর্ড করতে ইনিশিয়ালি পারে না বা যেতে পারে না, ভয় পায়। তো দেয়ারফোর আমার মনে হয় এইরকম জায়গাতে বোধহয় আপনাদের যে সংখ্যাটা ফুটবল মাঠে ভিড় হয় এতটা ভিড় হয় না। তৃতীয়ত হচ্ছে যে হাউ ডু ইউ সিলেক্ট এ বেস্ট শুটার, কিভাবে আপনি সিলেক্ট করেন? তারা প্রতিদিন যাচ্ছে, হয়তো কখনো আসার যাচ্ছে, এখান থেকে হাউ ডু ইউ সিলেক্ট ইউর বেস্ট? এটা যারা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যাচ্ছে বা স্টেট থেকে ন্যাশনালে যাচ্ছে বা ডাইরেক্টলি ইনভিটেশন টুর্নামেন্টসে যাচ্ছে, এটা কি একেবারে প্রত্যেকটা জায়গায় ঠিক একই রকম ভাবে কম্পিটিশনসটা হয়, যেরকম ভাবে ন্যাশনাল লেভেল হচ্ছে সেরকম ভাবে আপনার ক্লাব স্তরে সেরকম হচ্ছে, সেখান থেকে কোয়ালিফাই করছে রাজ্য স্তরে যাচ্ছে, রাজ্য স্তর থেকে, এটা কি একদম না? আমি আমি এক এক করে আপনার প্রশ্নের উত্তরে আসি। যেমন, হ্যাঁ, আপনি যে বললেন সবাই এই খেলাটা হয়তো পৌঁছাতে পারছে না বা খেলাটা সবার কাছে পৌঁছাতে পারছে না, হ্যাঁ, শুটিং এর মতন খেলা যেমন আমরা এক্সপেক্ট করছি, ভারতবর্ষে ইন্টারন্যাশনাল ইভেন্টে সবচেয়ে বেশি মেডেল মানে দিয়েছে আজ অব্দি, ইন্ডিভিজুয়াল সোনাও দিয়েছে শুটিং স্পোর্টই, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু গ্রামীণ স্পোর্টস নয়, এটা আমাদের বুঝতে হবে প্র্যাকটিক্যালি, এটা একটা আরবান স্পোর্ট। আরবান স্পোর্ট বলতে এটা নয় যে শুধু উচ্চবৃত্তরা বা শহুরে মানুষরাই খেলতে পারবে,
আজকে যদি আমরা এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্স দেখি, ইন্ডিয়ান শুটিং টিম যে আজকে টোকিও পৌঁছালো তার মধ্যে 60% বেশি স্মল টাউন থেকে আসে ছেলে মেয়েরা, এবং গ্রাম থেকেও আসে। সৌরভ চৌধুরীর কথা বলা হলো, সৌরভ চৌধুরী বাবা কিন্তু ফার্মার, একজন চাষি, এবং সেই কৃষকের ছেলে একটা গোয়াল ঘরের মতন একটা শুটিং রেঞ্জ তার করা মিরাটের কাছে, সেই জায়গা থেকে বিশ্ব নাম্বার ওয়ান হয়েছে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, এশিয়ান গেমস গোল্ড পেয়েছে। হ্যাঁ, তো আমরা যদি ভাবি যে আজকের দিনেও এই কথাটা সত্যি যে শুটিং হচ্ছে জমিদারদের খেলা, বড়লোকদের খেলা, এটা কিন্তু খুব ভুল। কেননা হ্যাঁ, কিছু বিভিন্ন ইভেন্ট আছে, যেমন অ্যাথলেটিক্সে বিভিন্ন ইভেন্ট আছে, শুটিংও বিভিন্ন ইভেন্ট আছে, একটা দুটো ইভেন্ট একটু খরচা সাপেক্ষ, আর কিছু ইয়ে আছে, কিছু ইভেন্ট আছে, যেমন ধরুন যেইগুলো আমরা করাই, মানে আমাদের একাডেমিতে করাই বেশিরভাগ আমাদের এখানে হয়, সেটা কিন্তু সবাই অ্যাফোর্ড করতে পারবে বলেই আমরা ওটা বেশি প্রচলন রাখি, সব মানুষ আসতে পারবে। আমার কাছে এমন শুটার আছে যে হাটে কাপড় বিক্রি করে, সে কিন্তু আসে, চাষ করে, সে দূর থেকে চন্দননগর থেকে আসে এখানে, এসে শুটিং করে। কিন্তু সেদিনই এক জায়গায় গেছিলাম, একটি ছোট হোটেল, সেই জায়গায় হঠাৎ করে আমাকে স্যার বলে ডাকলেন, আমি দেখলাম যে ওখানে রিসেপশনিস্ট যে ছেলেটি, দেখলাম ও আমাদের স্টুডেন্ট। এরা কিন্তু সবাই করছে, বিভিন্ন স্তর থেকে মানুষ উঠে আসছে, আর আমাদের এখানে শুধু শহুরে মানুষ নয়, গ্রামগঞ্জ যেমন বললাম অল্প সংখ্যক আছে, কিন্তু শহর তলি থেকে প্রচুর প্লেয়ার আসছে। এবার কথায় আসছে সংখ্যা, আপনি মানে আপনারা এখানে সবাই স্পোর্টসের সাথে মোটামুটি জড়িত, আমি এখানে মৌমাকেও দেখতে পারলাম একটু আগে, মৌমা প্রচন্ড শ্রদ্ধা করি, মৌমাকে ভালোবাসি, এবং খুবই খুবই উঁচু মানের অ্যাথলিট, এবং আমিও শেয়ার করছি একসাথে স্ক্রিন, আই এম রিয়েলি রিয়েলি থ্যাঙ্কফুল। তো অনেকেই এটা জানবেন যে কোন খেলা একটা হতে পারে যার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে, একটা যে কোনো ডিসিপ্লিন বলুন, যার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে 7,500 লোক হয়, যে কোনো দেশের হতে পারে তার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সেই দেশের কোন খেলায় হতে পারে, উত্তরটা দিয়েও দিচ্ছি, এটা কিন্তু শুটিং। শুটিং 2019 সালে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে 7,600 জন পার্টিসিপেট করেছিল, দুটো টিয়ারে কোয়ালিফাই করার পরে। আপনাদের কোয়ালিফিকেশনের ইয়েটাও আসছি আমি, কিভাবে কোয়ালিফাই হয়, তো দুটো টিয়ারে কোয়ালিফাই করার পরে যারা সেঁকে বেছে যারা ন্যাশনাল খেলতে এলিজিবিলিটি পেল তাদের সংখ্যা ছিল 7,600। সারা পৃথিবীতে আমি অনেক খুঁজেছি, অনেক এক্সপার্টদের সাথে আলোচনা করেছি, সারা পৃথিবীতে কোনো খেলাতে 7,500-এর ওপর প্লেয়ার একসাথে খেলে না, এটা কিন্তু শুটিংয়ে সম্ভব, এবং ইন্ডিয়াতেই সম্ভব, চায়নাতেও এত নেই, চায়নাতেও প্রায় 5,000 শুটার হয়েছিল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে, কিন্তু ইন্ডিয়াতে 7,600 হয়েছে। সুতরাং এটা বললে খুব ভুল হবে যে বেশি লোক খেলছে না, হ্যাঁ আমাদের বাংলায় হয়তো প্রচারটা কম বা অ্যাওয়ারনেসটা কম শুটিংয়ের মতন খেলায়, কারণ আমরা হয়তো একটু যেটা ইজিয়ার বুঝতে হয় সেটা নিয়ে আমরা বেশি ব্যস্ত থাকি, সেই খেলাগুলোর দিকে ঝোঁক বেশি, যেগুলো হচ্ছে হয়তো আমরা একটু গ্যালারি ভরাতে পারি। হ্যাঁ, আজকাল সত্যি এটা দুঃখের বিষয়, যা প্যাশন বাঙালিদের সেটা মনে হয় গ্যালারি অব্দি সীমিত, আজকাল মাঠে কেউ নামছে না ছেলেমেয়েরা, সবাই গ্যালারিতে গলা ফাটিয়ে চিৎকার করছে তার ফেভারিট টিমের জন্য, তার বিদেশি টিমের জন্য বাড়ির ছাদে ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছি, তার জার্সি পরছি, তাদের নাম মুখোশ পরছি তাদের নামে, বিদেশি প্লেয়ারদের। কিন্তু যখন ভারতবর্ষের একটা ছেলেমেয়ে কষ্ট করে দাঁড়াচ্ছে গ্রামগঞ্জ থেকে, শহর থেকে, সব জায়গা থেকে, তার জন্য কিন্তু আমরা দুটো হাততালিও দিতে পারি না, 4 বছর অন্তর অন্তর আমরা বলি মেডেল দাও মেডেল দাও, যখন দিতে পারি না একরাশ গালি একরাশ ঘৃণা, এটা করলে হবে না। যাই হোক, আপনার ইয়েতে আসছি, আমাদের এই যে সিলেকশন করা হয়, ধরুন একটা একাডেমি বা ক্লাব, সেখান থেকে একটা রাজ্য স্তরে কম্পিটিশন আছে, সেখানে সিলেকশন হলো একটা স্কোর দিয়ে, একটা কাট স্কোর হলো, এই স্কোর যদি তুমি মানতে পারো, MQS বলে, মিনিমাম কোয়ালিফাইং স্কোর, তুমি রাজ্য স্তরে সিলেক্ট হলে, রাজ্য স্তর থেকে হলো জোনাল, জোনালে তুমি সিলেক্ট হলে, জোনালে যদি তুমি কোয়ালিফাই করো সেখান থেকে তুমি চলে গেলে ন্যাশনালের যোগ্যতা পেলে, এরপর ন্যাশনালের উপরেও হবে ইন্ডিয়া টিম সিলেকশন ট্রায়াল, ওইখানেও যদি যোগ্যতা ইয়ে হয়ে যায় তখন ন্যাশনাল স্কোয়াড তৈরি হবে, তারপর হবে ওপেন ট্রায়াল, এই ওপেন ট্রায়ালও তুমি যদি top 3 মধ্যে থাকতে পারো বা top 2 এর মধ্যে থাকতে পারো, তাহলে তুমি ইন্ডিয়া টিমে স্পেসিফিক বিভিন্ন কম্পিটিশনের জন্য
চয়ন করা হলো তোমাকে সেই জায়গা থেকে। তো খুব ব্রিফলি এটাই হচ্ছে ল্যাডার শুটিং খেলাতে, বিভিন্ন খেলার মতন একই প্রায়। স্যার আমি একটা দেখছো শোনা যাচ্ছে? হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন। হ্যাঁ প্রথমেই ধন্যবাদ দেবো জয়দীপ দাকে, যে একদম এক কথায় একটাই মেসেজে একটাই ফোনে আপনি যে আমাদের রিকোয়েস্ট রেখেছেন এবং এত সুন্দর এতক্ষণ যে বক্তব্য রাখলেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একটাই শুধু কথা, এখানে যেহেতু আমাদের পুরো ন্যাশনাল ইনস্টিটিউট থেকে বাসু স্যার আছেন, বিশ্বজিৎ বাসুমাতারি স্যার ডিন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত বড় বড় ফ্যাকাল্টিরা আছেন, প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রফেসররা আছেন, আমার একটা রিকোয়েস্ট আপনার মাধ্যমে এবং সমস্ত ফিজিক্যাল এডুকেশনিস্টদের কাছে, সেটা হচ্ছে যে আমরা যদি এই রাইফেল শুটিং, ইটস এ অলিম্পিক স্পোর্টস এবং সবচেয়ে সাকসেসফুল, সেই রাইফেল শুটিং কে আমরা যদি ফিজিক্যাল এডুকেশনে আমাদের যেখানে আমরা টিচার্স ট্রেনিং কোর্স করাই সেখানে যদি আজকে আমরা এটাকে কারিকুলাম হিসেবে ঢোকাতে পারি, আমার মনে হয় দ্যাট উইল বি দ্য বেস্ট থিং, উই ক্যান পপুলারাইজ দিস স্পোর্টস থ্রু আমাদের এই ফিজিক্যাল এডুকেশন। কারণ আমরা যাদের পড়াচ্ছি দে আর গোয়িং টু উড বি টিচার। তো আমার মনে হয় এটা আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল এবং সমস্ত স্যারদের কাছে, যে যদি এই সাবজেক্ট, যেহেতু আপনি এক্ষুনি বললেন যে ইট ইজ নট এ অ্যাট অল যে এরকম নয় যে রাজা বাদশার খেলা, তো আমি এক্সপ্লেইন করব আপনাকে একদম স্যার, এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনি যদি এটাকে একটু পপুলারাইজ করেন এবং আমাদের ফিজিক্যাল এডুকেশনে এটাকে যদি আমরা কারিকুলামে আনতে পারি। পড়া খুবই ইজি, আমি আপনাকে এক্সাম্পলও একটা দিয়ে দিচ্ছি যে আজকে ফুটবল মাঠ একটা তৈরি করতে, মেনটেন করতে, ক্রিকেট ময়দান তৈরি করতে, মেনটেন করতে, লাইট লাগাতে যা খরচা তার সিটি ভাগও লাগে না একটা শুটিং রেঞ্জ করতে। আপনারা সবচেয়ে সস্তা একটা মেকশিফট শুটিং রেঞ্জ মাঝে মধ্যেই দেখে থাকেন, আমরা সবাই মেলায় যাই, মেলাতে কিন্তু ক্রিকেট গ্রাউন্ড ফুটবল গ্রাউন্ড থাকে না, মেলাতে একটা শুটিং রেঞ্জ কিন্তু সবসময় থাকে দেখবেন, বেলুন ফাটানো থাকে। তো ওটাই হচ্ছে একটা বেসিক ইনফ্রাস্ট্রাকচার অফ শুটিং রেঞ্জ। এবং সত্যি কথা বলতে হয়তো কিছু মানুষ একে একটু এলিট ক্লাস করে রেখেছে বা খরচা বহুল বানিয়ে রেখেছে, কিন্তু সত্যিতে কিন্তু নয়। আমরা একটা বাস দিয়েও আজকে আমরা স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া ইন্টার সেন্টারে একটা পরিত্যক্ত গোদামকে শুটিং রেঞ্জ তৈরি করে সেখান থেকে কিন্তু মেহুলি ঘোষ উঠেছে। মেহুলি ঘোষও কিন্তু বৈদ্যবাটি থেকে ট্রেনে, অটোতে আর বাসে করে আসতো, এসেও কিন্তু প্র্যাকটিস করতো পরেও। হ্যাঁ, আর এই যে গুলির কথা বলছি, গুলিটা এক টাকা করে দাম, কেউ যদি 50টা গুলি ছুড়ে 50 টাকা লাগে তার, এটা কি আমরা অনেকে অ্যাফোর্ড করতে পারি না? এবার আরেকটা কথা বলছি, আজকে যদি আমরা বলি যে সুইমিং এ খরচা নেই, হ্যাঁ ঠিক কথা, অনেক কম খরচা, কিন্তু কাউকে যদি বলা হয় তুমি সুইমিং পুলটা তোমার বানাও আগে তারপর ওখানে সুইমিং করো, তাহলে কস্টিংটা কিরকম পড়বে? অনেক বেড়ে যাবে, স্বাভাবিক। কেন বলছি, আপনারা ভাবছেন এটার সাথে কি সম্বন্ধ? ইনফ্রাস্ট্রাকচার নেই বলে, কেউ করছে না বলে। এই ইনফ্রাস্ট্রাকচার যদি ইন প্লেস থাকে, আজকে আমরা যদি বিভিন্ন সংস্থার থেকে বন্দুক কিনে রাখা থাকে, প্রথমে একটা বাচ্চা এসে প্রথম থেকে বন্দুক কিনতেই হবে না অনেক টাকা দিয়ে, সে তো ব্যবহার করতে পারে ক্লাবের জিনিস, যেমন হয় সব জায়গাতে ক্লাবের ইকুইপমেন্ট ব্যবহার করা হয়। আজকে তো ফুটবল হয়তো আমি একটা কিনে নিতে পারি, কিন্তু গোলপোস্ট মাঠটা, ক্রিকেটের পিচটা, এগুলো তো ক্লাব তৈরি করে দিচ্ছে নাকি? তারা তো নিজেরা করছে না। তো সুতরাং ওটা যদি বেসিক ইনফ্রাস্ট্রাকচারটা দিতে পারি, তাহলে কিন্তু সত্যি আজকের দিনে ছেলে মেয়েদের মোবাইলের যা খরচা, সেই খরচাতে শুটিং চালানো যায়, এটাই সত্যি। এবং ডক্টর চ্যাটার্জি আপনি যেটা বললেন, হ্যাঁ আমি নিশ্চয়ই কথা দিলাম আপনাদের যে এখানে কোনো যেখানে সংস্থা আছেন, যেখানে আপনারা মনে করবেন আমাকে আপনারা একটা প্রপোজাল দিতে পারেন, আমি নিশ্চয়ই সেখানে পৌঁছাবো। এবং আপনারা যারা সিনিয়র আছেন, হ্যাঁ তাদেরকে আমি মানে তাদের সম্মতি নিয়েই আমি বলছি যে ডেফিনেটলি আই উইল ট্রাই টু সেট আপ সামথিং আ ভেরি বেসিক ওয়ান, যাতে এই খেলাটার যে ডাইনামিক্স আছে একটু ডিফারেন্ট দেন লাইক ইউনো পাওয়ার বা অ্যাক্টিভিটি স্পোর্টস, এখানে স্টেবিলিটিটাই মেন, এখানে সায়েন্সের ভীষণ ভীষণ কাজ আছে, যেখানে যেখানে আপনারা অনেক যেখানে সায়েন্টিস্ট আছেন, এডুকেশনিস্ট আছে, তাদের থেকে কিন্তু আমরা জ্ঞান নিতে পারি এবং টেকনোলজি ব্যবহার করে আমাদের পারফরমেন্স বেটার করতে পারি। সেই সাপোর্টটা কিন্তু আমরা অনেক জায়গায় পাই না, বাংলাতে তো পাই না। তো আমি এই আশা রাখবো, যেমন আমি নিশ্চয়ই ওটাকে সবাইকে একটু চেষ্টা করব অ্যাওয়ারনেসটা বাড়ানোর, আপনাদের কাছ থেকেও আমি কিন্তু সাহায্যটা আশা করব, যাতে টেকনোলজি
অ্যান্ড এই ধরনের জিনিসগুলো সাপোর্টটা পাওয়া যায় বিভিন্ন রকম ভাবে যেগুলো বিদেশে ঘটে সেটা কিন্তু আমরা এখানেও করতে পারি। মিস্টার জয়দীপ কর্মকার জি, yes sir, I just want to express my gratitude to you that when you have said something that it has touched our heart. You praise the physical education teacher how they are working in the school, yet they are not being recognized at par with the other teachers, math right. teachers and all. Means that that's a really means it has been very long crying of our fraternity, and you have touched the core of our heart saying on that part. And we hope now that with the new education policy that is being unveiled in the last year, that sports has been made compulsory part of the education system, and many governments are working on that. And even if it is the earliest implemented, I think it will take time, 2 or 3 years more, right? Because curriculum preparation is still undergoing on process, and because of COVID and all, and right. it is our long term dreams that we get that status, and sports is being considered as the greatest medium of education that is being recognized. Very true. So, but I express my gratitude to you that you have touched that part, and you are very well spoken. Means you spoke like a professional. Thank you very much, sir. Thank you. তো আমি আর আজকে কথা বাড়াবো না, কেন আমি অনেক কথা বলেছি। হ্যাঁ, আমার আমি দেখছি মৌমা এখানে আছে, সবাই ওয়েট করছে মৌমার কথা শোনার জন্য। দিস ইজ আ বিগ প্রিভিলেজ ফর এভরিবডি ইন দিস প্যানেল টু হিয়ার ফ্রম মৌমা। শি ইজ ওয়ান অফ দ্য মোস্ট এক্সপিরিয়েন্স অ্যাথলিট ইন ইন্ডিয়া, ওয়ান অফ দ্য মোস্ট রেসপেক্টেড। আমি নিজেও খুব রেসপেক্ট করি মৌমাকে। মৌমা, আশা করি শুনতে পাচ্ছ আমার কথা। So I'll take my leave from here and thank you so much everybody amake ei platform e dakar jonno apnara onek guni manush apnader sathe kotha bolte parlam kichu ta share korte parlam ebong bye bolar age Dr. Chatterjee ke ami abar bolchi Basumatari sir achen Dr. Bose achen apnader ke shobai ke ami ei ashwash ta dilam jodi apnara kono rokom bhabe shooting er byapar niye awareness chan of course I'm there I'll give my service of course and apnara etake awareness ta baran ar ei myth je gulo ache all these myths going around like you know shooting is a rich man sport and all let us bust this myth this is our actual duty towards the nation towards the sporting generation next generation and hopefully we'll be successful in doing so thank you so much thank you so much sir for removing this misconception thank you very much Thank you so much, sir, for removing these misconceptions and myths about this particular sport. Once again, we are very grateful to you for having you here and enriching us with so much of knowledge and so much of blessings. And all the best to the team. Now, moving thank on to the so next. Much. Thank you so much. Thank you so much, Vidya. You're a really good presenter and let's continue the show with Mooma. I'll take your leave. Thank you so much. Bye bye. Thank you, sir. Coming on to Mrs. Mooma Das, our next speaker. She is a 2-time Olympian, 2004 Athens, 2016 Rio. 2013 she was awarded with Arjuna Award, 2021 Padma Shri. And she is the one who participated 17 times in world championship in table tennis, most medals in Commonwealth Games and championship by an Indian table tennis player 19 times, most gold medals in South Asian Games again by her 8 times. She also got 32 times senior national gold medals. And most number of finalists in senior nationals, 51 times she was there. So we are really, really grateful for having you here. So over to Mooma Das. Ma'am, please. Unmute. Ma'am, apni unmute kore bolte paren. Yes, ma'am. Hello. Haan, ma'am, amra shunte pachhi apnake. We can hear you. হ্যাঁ, গুড ইভিনিং, থ্যাংক ইউ। এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে মানে আগে কখনো এরকম প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি, তো খুব ভালো লাগছে সবার কথা শুনছি।
হ্যালো, হ্যাঁ মোহাম্মদ, ইউর অডিবল, শুনতে পাচ্ছি? শোনা যাচ্ছে? হ্যাঁ, তো লাইক আমি এটাই বলতে চাই, লাইক দুটো অলিম্পিক, আর আমার ফার্স্ট অলিম্পিকের সাথে 2004 এন্ড সেকেন্ড অলিম্পিক ইজ 2016, মানে 12 বছরের একটা গ্যাপ ছিল। সো লাইক অ্যাজ এ প্লেয়ার এটা আমি বলতে পারি যে আমি কখনো হাল ছাড়িনি, কারণ সবাই অনেকে বলে কি একবার অলিম্পিক খেলে ফেলেছি তো স্যাটিসফ্যাকশন একটা চলে আসে, বাট আমার এরকম মনে হয় না, তো আমি এটা কন্টিনিউ করতে চেয়েছিলাম। অ্যান্ড একটা মিরাকেল হয়েছিল যেটা 2014-এ একজন ফরেন কোচ এসেছিল, তার আগে আগের বছরটাই আর কি আমার পারফরমেন্স একটু ডাউন যাচ্ছিল, তো আমি ফাইনাল উঠতে পারছি না, লাইক কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনাল এরকম হচ্ছিল, খুব আনব্যালেন্সড হচ্ছিল খেলাটা আমার। তো তখনই ওই কোচের সাথে, ওনার নাম আমি বলছি পিটার এঞ্জেল, উনি সত্যি আমার কাছে একজন এঞ্জেল হিসেবে এসেছিল আর কি, তো আই এম রিয়েলি থ্যাঙ্কফুল টু হিম। উনি স্পেনের, এখন উনি জার্মানিতে থাকেন, তো উনি আমাকে আমাকে নতুন করে আবার আমার টেবিল টেনিসটা শেখালো আর কি, কিভাবে করতে হয়। তো আমি ওনাকে বলছিলাম আমি অলরেডি অনেক এজ হয়ে গেছে, 32, বলছি এজটা কোনো ফ্যাক্টর না, তোমার এই টেকনিক গুলোকে একটু জাস্ট একটু চেঞ্জ করতে হবে, আগের অ্যাকশনে মানে যেটা আমি খেলতাম আর কি এখন একটু চেঞ্জ করতে হবে, এগুলো করলে ফাইন। তো সেইভাবে আর কি ওনার ট্রেনিং করার পর থেকেই আর কি আমি আবার নতুন করে টেবিল টেনিসটা শিখলাম, মানে খুব ভালো লাগলো, সব সময় ভালো লাগে নতুন কিছু করে শেখার জন্য। খুব ভালো লাগছে শুনে, মানে এত কঠিন পরিস্থিতিতেও ইউ আর দেয়ার উইথ আস, আমরা জানি এখন হোয়াট সিচুয়েশন ইউ আর গোয়িং থ্রু, খুব কঠিন সময় চলছে তোমার। তো আমরা একটু জেনে নেব যে হাউ ওয়াজ ইউর এক্সপিরিয়েন্স অফ দিস টু অলিম্পিক গেমস, মানে একবার 2004-এ, তারপর 2016-এ, মানে কিরকম মনে হয়েছিল যখন 2004-এ গেছিলে, তারপর 2016-এ যখন গেলে, হোয়াট ওয়াজ দ্য ডিফারেন্স, মানে কিরকম চেঞ্জেস মনে হয়েছিল? লাইক 2004 তখন আমি নিজেও খুব ছোট ছিলাম, তো আমি অতটা লাইক বুঝতে পারিনি, মানে অলিম্পিকে পার্টিসিপেট করছি, লাইক চারটে সেন্টার টেবিল থাকে, ওই চারটে টেবিলেই খেলা হয়, মানে লোকরা আমাকে দেখছে, আমি খেলছি, এক একটা স্ট্রোক ইম্পর্টেন্ট, এক একটা পয়েন্ট ইম্পর্টেন্ট, তো আমি নিজেই খুব লাইক খুব অবাক হয়ে গেছিলাম, মানে ওইসব দিকেই বেশি আর কি। হয় না, একটা অলিম্পিক ফার্স্ট টাইম যাচ্ছি, সবার একটা এক্সপেকটেশন থাকে যে অলিম্পিক মানে ড্রিমস কাম ট্রু এরকম ব্যাপার আর কি, তো সেই জন্য অতটা আমি কিছু বুঝিনি বেসিক্যালি। দেন যখন আমি আফটার 12 ইয়ার, যখন 2016-এ আমি যখন পার্টিসিপেট করি, তখন বুঝতে রিয়েলাইজ করেছি যে ওখানে নট ইভেন অনলি টেবিল টেনিস, এখানে ধর অল অল মানে অল মানে যত রকম স্পোর্টস আছে সবই ওখানে ইনক্লুডেড, তো ওখানে আমার গেমস ছাড়াও আরো অন্যান্য গেমস ওখানে থাকে, তো সেই সব প্লেয়াররা তারা ম্যাচের আগে কিভাবে নিজেকে প্রিপারেশন করছে, প্লাস আমি যেই টেবিল টেনিস খেলি সেখানে প্লেয়াররা যারা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যারা অনেক ভালো প্লেয়ার, লাইক ওয়ার্ল্ড নাম্বার 1-2, ওদের তো আর একদম সামনে থেকে দেখা যায় না, তারা ম্যাচের আগে কি প্রিপারেশন করছে, কার সাথে খেলা, কিভাবে প্র্যাকটিস করছে, কোন জায়গাটা ইম্প্রুভমেন্ট করছে, এইসব জিনিসগুলো আর কি খুব কাছ থেকে দেখার সুযোগ পাওয়া যায়, তো সেগুলোই আমি ইউটিলাইজ করেছি। We have questions, কিছু questions আছে আমাদের স্যারেদের। স্যার আপনি জিজ্ঞেস করতে পারেন যদি কারো কিছু জিজ্ঞেস করার থাকে। আচ্ছা, আমি গুড ইভিনিং মৌমা। গুড ইভিনিং। হ্যাঁ, আমি একটা প্রশ্ন যেটা আমার খুব মানে সবসময় মনে হয়, যেহেতু খুব ছোটবেলা থেকে মানে তোমাকে দেখেছি, ছোটবেলা থেকে একসঙ্গে হয়তো একটু খেলেওছি, সেইটা একটা খুব মনে হয় যে এত লম্বা একটা কেরিয়ার, মানে যেখানে আমরা এখন সবকিছু ছেড়ে ছুড়ে, মানে ইভেন তোমার সঙ্গে যারা খেলা একসময় শুরু করেছিল আজকে তারা সবাই ছেড়ে দিয়েছে, কেউ নেই বোধহয় তোমার আশেপাশে, একমাত্র বোধহয় শরৎ কমলের এত লং কেরিয়ার একটা চলছে, বাকি তুমি কিভাবে নিজেকে এত লম্বা একটা জার্নি নিজের জন্য তৈরি করেছো, এটা যদি একটু সবার সঙ্গে বলো। নিশ্চয়ই, প্রথম মানে বলতে চাই আমি টেবিল টেনিসটাকে খুব ভালোবাসি আর কি, মানে যখন আমার আমি আমার টেবিল টেনিস কেরিয়ার স্টার্ট করি তখন আমি মোটেও রাজি ছিলাম, মানে খুব সবাই না এরকম একটা বদ্ধ জায়গায় খেলবো, দুষ্টুমি করতে পারবো না, এরকম ব্যাপার একটা ছিল, তো সেইভাবে আর কি আমাকে আমার প্যারেন্টসরা জোর করে ইনভলভ করে দেয়, তারপরে আস্তে আস্তে আমার ওখানে আর কি ইনভলভমেন্টটা বাড়তে থাকে, তো ন্যাচারালি আমি বরাবর ফিজিক্যালি খুব আনফিট ছিলাম, কারণ নর্মালি দেখো স্পোর্টসে ফিজিক্যালটা খুব ইম্পর্টেন্ট, তো আমি মানে টেবিলে অনেকক্ষণ খেলতে পারতাম কিন্তু আদারওয়াইজ বাইরে যে গ্রাউন্ডে এক্সারসাইজ গুলো, রানিং বলো বা আদার এনি এক্সারসাইজ, আমি অতটা করতে পারতাম না,
সেই জন্য আমার কোচ ছিল জয়ন্ত কুশিলাল, উনি আমাকে বলতো ঠিক আছে তাহলে এটা কিভাবে তোমাকে ব্যালেন্স করতে হবে, তখন আমি টেবিলে অনেকক্ষণ বেশি খেলতে পারি। ইনফ্যাক্ট তখন আমি মানে অনেকে বাইরে যতটা না এক্সারসাইজ করে তার থেকেও আমি টেবিলে বেশিক্ষণ খেলতাম আর কি। এটাই আমার এইম ছিল যে আমি টেবিলে প্র্যাকটিসটা বেশি করে করব। তো নর্মালি জানো যত বেশি তুমি টেবিলে ব্যাট বলের সাথে কানেক্ট করবে তত তোমার টাচটা ভালো হবে, তত তুমি ফিলিং মানে ইউ ফিল গুড ফ্যাক্টর মানে তুমি রিয়েলাইজ করতে পারবে কোন স্পিনটা আসছে কিভাবে তোমাকে রিফ্লেক্ট করতে হবে। তো এইভাবেই আমি আস্তে আস্তে ইম্প্রুভ করি। আর লাইক তারপর কি আমি খেলছি আমার থেকে আমি সিনিয়রদের দেখে আরো আমি মানে ভাবছি যে ওরা ওই জায়গায় পৌঁছেছে আমাকে ওইখানে পৌঁছতে হবে। এইভাবে লাইক যখন জুনিয়ররা আমাদেরকে টেক ওভার করছে তখন না না আমাকে আমার আমার ইয়েটাকে আর কি মেনটেন করতে হবে। এইভাবে মানে কম্পিটিশনটা এত বেশি ছিল তো জুনিয়রদের সাথে সিনিয়রদের সাথে, প্লাস আমার এজের অবভিয়াসলি তো ছিল, তো সেইভাবে তারপর আস্তে আস্তে গ্র্যাজুয়ালি টেবিল টেনিস অনেক ইম্প্রুভ করলো ইন্টারন্যাশনাল লেভেলে। তো সেইভাবেই আরো অনেক বেশি মানে স্টেডি হয়ে গেল ব্যাপারটা। কিছু বলবেন অসীম স্যার? হ্যাঁ আমার মনে হচ্ছে আরো কোয়েশ্চেন আছে। একটা কথা মোমা, যেটা হচ্ছে ফিটনেস না থাকলে 2004 এর পরে 2012 তে পৌঁছানো যায় না, এটা কেউ বিশ্বাস করবে না। তোমার ভালোবাসা, তোমার স্কিল, তোমার কোচ, তোমার এনভায়রনমেন্ট, তোমার পরিকল্পনা, তোমার ইনডোর স্টেডিয়াম, এভরিথিং তোমার আছে, বাট দু পায়ে যদি আমি না দাঁড়াতে পারি, ঠিক পদ্ধতিতে চিন্তা না করতে পারি, অ্যানালিটিক্যাল অ্যানালিসিস যদি আমি না করতে পারি, গেম অ্যানালিসিস যদি না করার ক্ষমতা আমার না থাকে, আমি কখনোই কিন্তু ওই টেবিলের কাছে উঠতে পারবো না। এটা এটা কিন্তু একদম স্বীকৃতভাবে অন প্রিন্সিপাল বইতে লেখা। ডেফিনেটলি ডেফিনেটলি, হ্যাঁ অবভিয়াসলি তখন আমি আস্তে আস্তে তারপর তো আমাকে ইমপ্রুভ করতেই হবে ফিজিক্যাল না। যখন আমি ইন্টারন্যাশনাল মানে ক্যাম্পে যাই তখন তো আপনাকে মানে লাইক ইউ হ্যাভ টু ডু মানে তোমাকে করতেই হবে, দেয়ার ইজ নো অপশন। ডেফিনেটলি তো সেখানে হয়তো আমি একটু পিছিয়ে থাকতাম বাট আমি কমপ্লিট করতাম অবভিয়াসলি। মানে ওখানে তো টেস্ট দিতে হতো না আমাদেরকে, ফিজিক্যাল টেস্ট দিতে হতো ওখানে, আস্তে আস্তে মানে ধরুন আমি পুরো কমপ্লিট করতাম, পরে অনেক ইমপ্রুভ করে গেছিলাম, অনেক বেশি ইমপ্রুভ। কারণটা হচ্ছে তুমি এইমাত্র বললে 32 ইয়ার্স, হয়তো আজকের দিনে বসে হয়তো অনেক দূরের কথাগুলো ভাবতেও ভালো লাগে। এই জন্য যে মিলখা সিং এর একটা জায়গায় পড়লাম যে ট্রেনিং হো জানে কে বাদ ভি হাম দো ল্যাব দৌড় লেতে থে, মানে ওটা ছিল তার কাছে, এটা ছিল যে মনে হচ্ছে যেন ট্রেনিং আমার সম্পূর্ণটা হয়নি, আমার মধ্যে আরো কিছুটা রয়ে গেছে এনার্জি যেটাকে আমি সম্পূর্ণ নিঃশেষ করে দিতে পারি। তোমার কি কখনো এরকম মনে হয়নি যে আজকে যতটা ট্রেনিং হলো আই এম রিয়েলি টোটালি টায়ার্ড অফ এন্ড আই এম আমার আর এনার্জি নেই, এরকম অবস্থা কি কখনো হয়েছে? মানে না না মানে ফিরে আসার লড়াইটা সেইখানে সেই যে তুমি ফিরে এসেছো এবং তোমার এই লড়াই, এই লড়াইটা কিন্তু সবার কাছে কিন্তু একটা ভীষণ ভাবে একটা অনুপ্রেরণা, উদ্দীপনার একটা সীমা, মানে তোমার এই ক্যারিয়ারটা, এই স্পোর্টিং ক্যারিয়ারটা কিন্তু একটা অসামান্য ব্যাপার, মানে এটা কেউ ভাবতে পারে না যে এরকম হবে। আমি জানি না ওয়ার্ল্ড হিস্ট্রিতে এরকম আছে কিনা যে 3টা অলিম্পিক পরে আবার ফিরে আসছে, হয়তো আছে, বাট এই সব মহিমায় ফিরে এসে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ গুলো পরপর পরপর জিতে আবার ন্যাশনাল লেভেলে গিয়ে আবার ক্যাম্পে সিলেক্টেড হওয়া এবং রিপ্রেজেন্টিং ইন্ডিয়া, ইটস এ রিয়েলি হ্যাটস অফ টু ইউ। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ। একদম ঠিক বলেছেন স্যার, শি ইজ রিয়েলি অ্যান ইন্সপিরেশন ফর অল অফ আস। এনি মোর কোয়েশ্চন উই হ্যাভ ফ্রম এনিবডি এলস? আর কোনো কোয়েশ্চনস? মোমা, মানে সেখানে আমাদের রানিং থাকে গ্রাউন্ডে, কোনোদিন একদিন স্পিড এক্সারসাইজ থাকে, একদিন লং ডিস্টেন্স থাকে, দেন তারপর আমাদের 9:30 থেকে টিল 11:30 অবধি টেবিলে প্র্যাকটিস হয়, তারপর আমরা স্ট্রেচিং করি, স্ট্রেংথেনিং করি, এই এক্সারসাইজ গুলো হয়। আর ইভিনিং এ আগেন 4 to 5 আমাদের যেমন মাল্টিবল থাকে,
1 ঘন্টার, মানে আমাদের কোচ অনেকগুলো লাইক বল একসাথে কন্টিনিউয়াসলি দিতে থাকবে, আমাদের খেলতে হবে, লাইক বলে দেয় কোন স্ট্রোকটা কার বেশি উইক আছে সেই দিকে বেশি মন দেয়। দেন আগেন 6 to 8:30 ইভিনিং এ আমরা আবার ট্রেনিং করি, ওখানে ম্যাচ প্র্যাকটিস থাকে, এটা মিক্স আপ করে যেরকম যে যেরকম চায়, মানে লাইক মানডে টিউজডে এরকম মানে এভরিডে চেঞ্জ হতে থাকে আর কি। এন্ড রাত্রে ট্রেনিং থাকে লাইক 1 ঘন্টা পাচ্ছি, তো সেরমই থাকে। এরপর যদি সানডে ধরুন, যেমন আমার মাঝে মাঝে এরকম মনে হতো যে সানডে তে এরকম ট্রেনিং করার পর যখন টুর্নামেন্ট খুব কাছে আছে মানডে তে ধরুন নেক্সট উইকে, তো আমি কি সানডে অতটা না রিল্যাক্স করে একটু রানিং এ চলে যেতাম, কখনো জগিং এ ইভিনিং এ যেতাম, এরকম লাইক 20 হাফ অ্যান আওয়ার এরকম রানিং করতাম, বা কোনো মনে হলো মাল্টিবল করি টেবিলে গিয়ে একটু মাল্টিবল করতাম, এটা যা যা লাইক এরকমই আমাদের স্কেডুলটা চলে। আর যখন কম্পিটিশন হয় তখন সবাই সবাই একটা জিনিস খুব কনসিয়াস কি কম্পিটিশন আগে কি খেয়ে যাব, আর এই কম্পিটিশনের মধ্যে সে মানে এই প্রি কম্পিটিশন ডায়েট নিয়ে কোন সময় আমি আমি বেসিক্যালি কোনো ডায়েট অতটা ফলো করতাম না, কারণ নর্মালি যখন ধরুন কম্পিটিশন চলছে বা চলার আগে বা আমাদের সবার জন্য ডায়েট সেম থাকতো, লাইক মর্নিং ব্রেকফাস্ট ওখানে লাইক ব্রেড থাকতো, আমি স্পেশালি বলছি কম্পিটিশন এনার্জিটা লাগে সেই জন্য, আর আমরা মানে গ্লুকোন ডি এই সব ড্রিঙ্কস গুলো আর কি আমরা নিই না চলাকালে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ স্যার। আমি জাস্ট একটা মানে আমি এটা কোনো প্রশ্ন নয়, আমি সবাইয়ের উদ্দেশ্যেই একটা বলবো যে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মৌমাকে আবার, যে ওই এক কথায় একটাই ফোনে একদম 1 মিনিটে রাজি। তবে ওর একটা যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা সবাই জানা উচিত যে ওয়াই সি ইজ এ রিয়েল ফাইটার, কারণ ওর বাড়িতে কিন্তু সবাই কিছুদিন আগে অবধি কোভিডে আক্রান্ত ছিল, ওর বাবা খুব সিরিয়াস অবস্থার মধ্যে ছিলেন, হসপিটালাইজ ছিলেন, এবং এখনো এই পরিস্থিতির মধ্যে ওর ছোট বাচ্চা, আপনারা হয়তো দেখছেন মাঝে মাঝে ও ঘাড় ঘুরিয়ে তাকাচ্ছে হয়তো ওর বাচ্চার দিকে যে এরকম অনলাইনে লাইভ আসবে। এত কিছু প্রতিকূলতার মধ্যেও যে তুমি এই যে আমাদেরকে টাইম দিয়েছো, এতটা এক্সপিরিয়েন্স শেয়ার করলে, এটার জন্য আবার সত্যি আমরা ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ। হ্যাঁ স্যার, একদম ঠিক কথা বলেছেন আপনি, মানে আমরা তো এখানে বসে বুঝতে পারছি না যে ওর ওখানে কি চলছে, বাট হোয়াট উই হ্যাভ কাম টু নো দ্যাট শি হ্যাজ রিয়েলি স্ট্রাগলড আ লট, এখনো স্ট্রাগল করছে, অ্যান্ড রিয়েলি ইউ হ্যাভ আ গ্রেট স্পোর্টসম্যান স্পিরিট, অ্যান্ড উই শুড অল লার্ন ফ্রম ইউ হাউ টু ব্যালেন্স ফ্যামিলি অ্যান্ড ইউর স্পোর্টস লাইফ টুগেদার। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, বাই, থ্যাংক ইউ। Thank you so much for being here with us. And next we move on to our resource speakers for today's webinar. নজর দিই বা সেই দিকে সজাগ থাকি। এতক্ষণ পর্যন্ত আমরা যে সকল কথাগুলো শুনছিলাম সেগুলো শুনতে এত ভালো লাগছিল যে আমি যে পার্টটাতে ঢুকবো সেই পার্টটাতে আমার ঢোকারই ইচ্ছা হচ্ছিল না, এই জন্যে যে আমি যেখানে যাবো সেটা তো একটা অ্যানালিসিস, আর যা পার্টটা শুনছিলাম সেটা হচ্ছে যে একটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আমাদের ভীষণ ভাবে প্রতিথযশা খেলোয়াড় তাদের কথা তাদের কাছ থেকে শুনে। ওকে, এই বলে আমি শুরু করছি। তো আমার আজকের দিনে যে বক্তব্য সেটা একটা প্রশ্ন দিয়ে, সেই প্রশ্নটা হলো যে অলিম্পিক গেমস, মডার্ন অলিম্পিক গেমস শুরু হয়েছে আজ থেকে প্রায় 125 বছর আগে, সেই 125 বছর ধরে 32nd অলিম্পিক হচ্ছে, মাঝখানে 3টি অলিম্পিক হতে পারেনি, কিন্তু এই যে 125 বছর ধরে অলিম্পিক গেমস চলছে তার মাঝখানে এই অলিম্পিক গেমসের উপরে নানা জাতীয় প্রতিকূল অবস্থা সৃষ্টি হয়েছে, অলিম্পিক গেমকে পেরোতে হয়েছে 2 ওয়ার্ল্ড ওয়ার, বয়কটস, টেররিজম, ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টিস, স্ক্যান্ডালস, থ্রেটস, সমস্ত কিছু পেরিয়ে এই 125 বছর পর্যন্ত সেই সামনের দিকে এগিয়ে চলেছে। এখন এই যে এগিয়ে যাওয়া এবং উত্তরোত্তর সে প্রমাণ করছে যে আজ পর্যন্ত সে সিঙ্গল মোস্ট পপুলার স্পোর্টিং ইভেন্ট ইন দি ওয়ার্ল্ড, আমার প্রশ্ন হলো কেন, এবং এই সম্পর্কে আমার যে আজকের বলার বা অ্যানালিসিস করার জায়গাটা সেটা
সোসাইটি কিংবা বিপরীত ভাবে যে ইনভলভমেন্ট অফ গ্লোবাল সোসাইটি ইন অলিম্পিক গেমস, বাংলাতে বলতে গেলে সোজাসুজি ভাবে বিশ্ব সমাজে অলিম্পিক গেমস এর প্রভাব কি, এবং বিপরীত ভাবে বলতে পারি অলিম্পিক গেম সমাজের মধ্যে কেমন করে সম্পৃক্ত হয়েছে বা সমাজ কেমন করে অলিম্পিক গেমস এর সঙ্গে যুক্ত হয়ে গেছে, এই জায়গাটাকে নিয়ে ভাবনা চিন্তা করা বা দেখা কেন এটা ঘটছে, 125 বছর ধরে এত কিছু প্রতিকূল অবস্থা সত্ত্বেও এটা এনডিওর করছে কিভাবে। তো এই আলোচনা করতে গিয়ে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আজকে প্রতিদ্বন্দ্বী খেলোয়াড়দের কাছ থেকে সব ওদের কথা শুনছিলাম, সেখান থেকে দেখা যাচ্ছে যে অলিম্পিক গেমস এর যে প্রভাব সমাজের ক্ষেত্রে তার দুটো মূল দিক, একটা হচ্ছে পারফরমেন্স স্পোর্টস যেটাকে নিয়ে আমরা এতক্ষণ কথা বলছিলাম, আর একটা হচ্ছে পারফরমেন্স স্পোর্টস এর বাইরে স্পোর্টস যেটাকে নিয়ে আজকের অনুষ্ঠান অলিম্পিক ডে সেলিব্রেশন। অলিম্পিক ডে সেলিব্রেশনের মূল কাজটা কিন্তু পারফরমেন্স স্পোর্টস নিয়ে কাজ নয়। তাহলে প্রথমে ধরা যাক যে পারফরমেন্স স্পোর্টস এর দিয়ে কেমন করে সমাজের মধ্যে ঢুকেছে আমাদের অলিম্পিক গেমস, এই জায়গাটা কিভাবে হয়েছে। তো এইখানে যদি আমরা দেখি, এখানেও আমরা দুটো টায়ারে এটাকে আলোচনা করতে হবে। প্রথম টায়ার হচ্ছে যে অলিম্পিক গেমস প্রথম যখন শুরু হয় 1896 সালে, সেখানে সে শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে এবং ভালো ভালো প্লেয়ারদের জন্য ছিল, কিন্তু পরবর্তীকালে এই যে পপুলেশনটা বা স্ট্র্যাটামটা সেটাকে সে আস্তে আস্তে পরিবর্তন মানে চেঞ্জ করেছে বা বাড়িয়ে তুলেছে। কেমন করে বাড়িয়ে তুলেছে না, সামার অলিম্পিক গেমস 1896 এর পরে 1900 সালে মেয়েদের অলিম্পিক গেমসে পার্টিসিপেশন শুরু হয়েছে, 1924 সালে উইন্টার অলিম্পিক গেমস শুরু হয়েছে, প্যারালিম্পিক্স 1960, স্পেশাল অলিম্পিক্স 1968, সিনিয়র অলিম্পিক্স 1990, জুনিয়র অলিম্পিক্স বয়েজ 2010 এবং জুনিয়র অলিম্পিক্স গার্লস 2012। মানে যেখানে একটা অলিম্পিক্স ছিল এখন সেখানে 8টা অলিম্পিক্স। কেন হচ্ছে না, ওই অলিম্পিক্স গুলো সমাজের বিভিন্ন স্ট্র্যাটাকে ইনভলভ করছে পারফরমেন্স স্পোর্টস এর জন্য, যার ফলে যে সমাজের মধ্যে তার যে সংযুক্তি বা সম্পৃক্ত হওয়াটা এইভাবে দেখা যাচ্ছে বেড়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যদি একটা সামার অলিম্পিক্স এর কথাই ভাবি এবং ওকে যদি কম্পেয়ার করি এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে, তাহলে তো এটা পরিষ্কার বোঝা যাবে যে একটা সামার অলিম্পিক গেমস প্রায় 30-40টা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের সমান। মনে করা যাক একটা সামার অলিম্পিক গেমস, এখানে ইন্ডিভিজুয়াল চ্যাম্পিয়নশিপ আছে যেটা যে কোনো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের সঙ্গে সমান, যেমন মনে করা যাক ট্র্যাক অ্যান্ড ফিল্ড অ্যাথলেটিক্স, ওয়াটার স্পোর্টস, জিমনাস্টিক্স কিংবা বল গেমস, এর প্রত্যেকটাই এক একটা কিন্তু ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের সমান। তাহলে প্রত্যেকটা সামার অলিম্পিক্সই কিন্তু অনেকগুলো ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের যদি সমান হয়, তাহলে পরবর্তীকালে যে সকল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ গুলো তৈরি হয়েছে সেগুলো কিন্তু আমরা মনেই করতে পারি যে তার পেছনে কিন্তু কোথাও একটা যেন প্রভাব ছিল, সেটা হচ্ছে সামার অলিম্পিক গেমস এর বা মডার্ন অলিম্পিক গেমস এর। আমাদের তথ্য বলছে যে আজ পর্যন্ত এখন পর্যন্ত যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয় তার সংখ্যা প্রায় 279, তার মধ্যে 15টা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়েছে যেখানে ছেলে মেয়ে যে কেউ পার্টিসিপেট করতে পারে, 120টি সেখানে শুধু বয়েজ বা মেল পার্টিসিপেট করতে পারে, 110টি শুধু ফিমেল পার্টিসিপেট করতে পারে, এবং 34টি পার্টিসিপেট করতে পারে কম্বাইন্ড ভাবে। এই যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ গুলো এসছে, সেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ গুলো কিন্তু সমস্তই মডার্ন অলিম্পিক্স এর পরে শুরু হয়েছে। তার মানে এটা কি আমরা এরকম কি আমরা একটা বোঝার চেষ্টা করতে পারি আলোচনা করে যে সামার অলিম্পিক গেমস এর একটা প্রভাব পড়ছে এই জাতীয় ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এর জন্য? এবং আমরা যদি এই এক একটা চ্যাম্পিয়নশিপ এর কথা ভাবি, যে গত সপ্তাহে আমাদের নিউজিল্যান্ডের সঙ্গে ইন্ডিয়ান যে সকল খেলা হলো মানে ক্রিকেট, কিংবা এই বছরের এই মাসে যে সকল খেলাগুলো হলো ইউরো কাপ, কোপা আমেরিকা, তাদের মধ্যে যে এক একটা গেমের মধ্যে যে ইনভলভমেন্ট, আমাদের আজকের কি বলবো স্পেশাল গেস্টরা বলছিলেন যে আমরা ফ্ল্যাগ উড়িয়ে দিচ্ছি ওপরে, এ করো, ইমোশনালি ইনভলভ হয়ে পড়ছি, যদিও আমরা ওই ওর মধ্যে হয়তো সরাসরি খেলছি না, আমাদের দেশও খেলছে না, তা সত্ত্বেও, তার মানে কি ওয়ার্ল্ড পপুলেশনের মধ্যে গ্লোবাল সোসাইটির মধ্যে গেমস এবং স্পোর্টস এর কম্পিটিশন আসপেক্ট একটা আস্তে আস্তে ঢুকছে এবং তাদেরকে মোটিভেট করছে, তাদেরকে ইমোশনালি ইমব্যালেন্সড করে দিচ্ছে, যার ফলে তারা এইগুলো হচ্ছে। তাহলে এই যে ব্যাপারগুলো হচ্ছে এর পেছনে আমার মনে হচ্ছে ওই অলিম্পিক গেমস এর একটা প্রভাব আছে, থাকছে। তাহলে এই যদি
একটা দিক হয় যেটা হচ্ছে পারফরমেন্স স্পোর্টস দিয়ে কেমন করে অলিম্পিক।